এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে হেন বলে। হেন মানে মুরগি। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংরেজিতে পিকক বলে। পিকক মানে ময়ূর। এটা হলো টিয়া। টিয়াকে ইংরেজিতে প্যারট বলে। প্যারট মানে টিয়া। এটা হলো পায়রা। পায়রাকে ইংরেজিতে পিজন বলে। পিজন মানে পায়রা। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংরেজিতে পেঙ্গুইন বলে। পেঙ্গুইন মানে পেঙ্গুইন। এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংরেজিতে কাকাতু বলে। কাকাতু মানে কাকাতুয়া। এটা হলো ধনেশ। ধনেশকে ইংরেজিতে হর্নবিল বলে। হর্নবিল মানে ধনেশ। এটা হলো পেঁচা। পেঁচাকে ইংরেজিতে আউল বলে। আউল মানে পেঁচা। এটা হলো ঈগল। ঈগলকে ইংরেজিতে ঈগল বলে। ঈগল মানে ঈগল। এটা হলো কোকিল। কোকিলকে ইংরেজিতে কুক্কু বলে। কুক্কু মানে কোকিল। Please subscribe my YouTube channel.